ভিডিও শুরু হয়েছে। আজকে আমাদের যে দিন আমরা কিন্তু মানে ছিল কাজ করতেছিলাম, তো সেটা আজকে কাজ শেষ হয়েছে। তো প্লেনের সব কিছু অ্যাড করা হয়েছে, ডিজাইন থেকে শুরু করে তারপরে বডি তৈরি করা এবং প্লেনের সাথে আমাদের অ্যাডজাস্ট করা, তারপরে বাটার লাইন কিছু লাগানো, এগুলো সব কিছু ক্যালিব্রেশন করা শেষ। এখন আমাদের কাছে FSI 6 এর সাথে অ্যাড করা আছে। তো এটা হচ্ছে আমাদের রিসিভার এবং ট্রান্সমিটার। এখানে ইনপুট এবং আউটপুট দেখাচ্ছে, একটা হচ্ছে রিসিভারের জন্য, একটা ট্রান্সমিটারের জন্য। তো ব্যাটারি শো করতেছে। এখন আমরা এখানে টোটাল 6টা চ্যানেল আছে। তো এখানে আছে 3 এবং 4, এই জায়গায় আছে 1 2, এরপরে 5 6, টোটাল 6টা চ্যানেল আছে। এই 6টা চ্যানেল আমরা এখন 4টা চ্যানেল কানেক্ট করে দেবো। এক দুইয়ের সাথে টোটাল 5টা মোটর আছে, 4টা সার্ভো এবং একটা মেইন মোটর। এটা হচ্ছে চ্যানেল 3 এর সাথে লাগানো, আর এটা হচ্ছে এই পাশে 1 নম্বরটা হচ্ছে এলিরনের প্লেনের যে বাঁক নেওয়ার জন্য একটা উঠটা একটা রিভার্স করা, একটা উঠবে একটা নামবে, ওইদিকে উঠছে এদিকে নাম, ওইদিকে উঠলো ওইদিকে নামবে। আবার 2 নম্বরটা হচ্ছে যে এলিভেটরের জন্য, এটা টেক অফ করার জন্য এবং ল্যান্ডিং করার জন্য। নিচ দিকে টেক অফ করবে, উপর দিকে উঠবে, আর উপর দিকে নিচ দিকে নামবে। তো এটা ছিল এরকম। আর এটা হচ্ছে আমাদের মেইন ব্রাশলেস মোটর। তো এটা পাওয়ার যদি দেখে তো এই ছিল আমাদের প্লেনের সম্পূর্ণ পার্ট। ধন্যবাদ। Keluarin, keluarin. Udah usah. Keluarin, keluarin. Keluarin, keluarin, keluarin. Keluarin, keluarin, keluarin.